হ্যাঁ বন্ধুরা, গাড়ি টানছে না, গিয়ার পড়ছে না, এর কারণ ক্লাচ প্লেট খারাপ। তোমরা কিন্তু ঝটপট করে ক্লাচ প্লেটটা চেঞ্জ করে নাও, গাড়ি কিন্তু ঠিক হয়ে যাবে। আমি কিন্তু এখন গাড়ির ক্লাচ প্লেট চেঞ্জ করব লিভো গাড়ির, ওই একই প্রবলেমের জন্য। চলো দেখতে থাকো কি করে চেঞ্জ করতে হয়। দেখো আমি কিন্তু ক্লাচ প্লেটটা নিয়ে নিচ্ছি, দেখতে থাকো। নতুন ক্লাচ প্লেট, এখানে কিন্তু 4টে ক্লাচ প্লেট আছে। লিভো গাড়ির 4টে ক্লাচ প্লেট থাকে। চলো দেখতে থাকো কি করে সেটিং করতে হয়। যারা যারা আমার ভিডিওগুলো দেখছো, অনেকেই তো দেখছি বন্ধুরা, তো লাইক শেয়ার কমেন্ট করছো না। আর একটু যারা যারা নতুন বন্ধুরা আছো তারা একটু সাবস্ক্রাইব করে রাখো ঝটাপট। তোমাদের কাছে নতুন নতুন ভিডিওগুলো আগেই পৌঁছে যাবে, সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবে, অনেক ভালো ভালো ভিডিও দেখতে পারবে। দেখতে থাকো, শিখতে থাকো। দেখো আমার কিন্তু ক্লাচ প্লেটটা সেটিং করা হয়ে গেছে। এবার কিন্তু আমি নাটটা টাইট দেবো, চলো দেখতে থাকো। আর তোমাদের অনেক অনেক ভালোবাসা, আমার এই ভিডিওগুলো দেখার জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা কিন্তু ভুল করবে না, একটু লাইক শেয়ার কমেন্ট করে দেবে। চার মাথা ক্লাচ সাপোর্ট, এটা কিন্তু নিয়ে নিতে হবে, নাহলে কিন্তু ওটা কিন্তু টাইট করাও যাবে না, খোলাও যাবে না। আমি যে এই গুটিটা দিয়ে কাজ করছি, এটা কিন্তু 19 নম্বর গুটি। এই গাড়ির ক্লাচ নাট, এটা কিন্তু 19 নম্বর নাট, যার কারণে আমার কিন্তু 19 নম্বরই গুটি লাগবে। আর সব গাড়ির তো সমান হয় না, কিছু কিছু গাড়ির আছে কাটা নাট, সেইগুলোর কাটা গুটি থাকে। সব গাড়ির কিন্তু সমান হয় না, যেই যেমন গাড়ির নাট থাকবে সেই গাড়ির সেই রকমই গুটি লাগবে, বা ক্লাচ প্লেট সেই গাড়িরই লাগবে। চলো, কোনো গাড়ির 5টা ক্লাচ প্লেট থাকে, কোনো গাড়ির 4টে ক্লাচ প্লেট থাকে। দেখতে থাকো, শিখতে থাকো। তোমাদের ভালোবাসা একটু পেয়েই আমরা কিন্তু ভিডিও বানাতে পারি, আগ্রহ আসে। একটা লাইক শেয়ার কমেন্ট করলে আমাদের অনেক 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 আগ্রহ আসে একটা ভিডিও বানাতে। সাইডে ওটা কিন্তু একটা ওয়েট, ওটা লাগাতে লাগে, ওয়েট থাকে একটা ওখানে, কিন্তু ওটাও 19 নম্বর আছে লিভো গাড়ির। দেখো ওটারও কিন্তু একটা সাপোর্ট লাগে, সাপোর্টটা না দিলে কিন্তু টাইট করা যায় না। আমি একটা পাইপ রেঞ্জ নিয়ে নিয়েছি, পাইপ রেঞ্জ নিয়ে সাপোর্টটা ধরে নিয়েছি, ধরে নিয়ে তারপরে টাইট দিচ্ছি, তাহলে কিন্তু টাইট দেওয়া যাবে না। ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, তোমাদের অনেক অনেক ভালোবাসা দেখার জন্য। এত বড় ভিডিও তোমরা দেখেছো, এর জন্য অনেক অনেক কৃতজ্ঞ, ভালোবাসা আমার তরফ থেকে অনেক ভালোবাসা তোমাদের। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ভালোবাসা।
আমার কিন্তু একটা গ্লাস কভার লাগানোর জন্য একটা আঠা লাগবে, গ্লাস প্যাকিংয়ে বন্ড, ওটা কিন্তু দিতে হবে, নাহলে কিন্তু মোবিলটা লিক করতে পারে, যার কারণে আমি আঠাটা লাগিয়ে নিচ্ছি। হালকা করে লাগিয়ে নিতে হয়, তাহলে আর মোবিলটা লিক করে না। দেখো আমি কিন্তু এবার গ্লাস কভারটা লাগিয়ে নেব। এখানে কিন্তু 11টা নাট থাকবে, 11টা নাট, 8 নম্বর থাকে। গ্লাস কভারে 8 নম্বর নাট থাকবে 11টা। তোমার নাট ভালো করে টাইট করে নিতে হবে। আমি কিন্তু টাইট করে নিয়ে নিয়েছি, ভালো করে টাইট করে দিয়েছি। কিকারটা লাগিয়ে নিলাম। মোবিলটা ঢেলে দেবো, আমার গাড়ি কিন্তু কমপ্লিট।